কম দামের মধ্যে ভালো কিছু কিবোর্ড বলতে গেলে এই ফক্সিনের কিবোর্ড। আমি অনেক দিন ধরে এই ধরনের কিবোর্ড ব্যবহার করি এবং আরও একটি এই ধরনের কিবোর্ড হাতে আসায় আমি সেটার আনবক্সিং এবং রিভিউ করে দেখাচ্ছি। পুরো কিবোর্ডটাকে আমি খুলে আপনাদের জন্যই ভিডিও বানিয়েছি। মনোযোগ সহকারে দেখুন, ভালো করে বুঝে নিন। চ্যানেলকে সাবস্ক্রাইবের কথা বলবো না, শুধু বলবো ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন আর কোনো ইনফরমেশন জানার জন্য কমেন্ট করতে ভুলবেন না। এখানে দাম আছে 450 টাকা। বাজার মূল্য এর থেকে একটু কমে পাওয়া যায়, সেটা আমরা সঠিকভাবে বলতে পারি না কোন দোকান কেমন কী লাভ রাখে। চলো একে আমরা খুলে নিচ্ছি। ইউএসবি 2.0, এখানে বলা হয়েছে কপার ওয়্যার, যে তার ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ তামার তার আছে, যা খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। 1.5 মিটার কেবিল আছে। এখানে লেন্থের কথা বলা হচ্ছে, যে মানে কম্পিউটার সিপিইউ থেকে কিবোর্ড ডিস্ট্যান্সের যে তার যে কানেক্ট করার জন্য তার লেন্থ আছে 1.5 মিটার। 365 দিনের ওয়ারেন্টি, মানে 1 বছরের এখানে ওয়ারেন্টি থাকছে। ফক্সিন কোম্পানি ওয়ারেন্টি। ফক্সিন কোম্পানি নতুন হলেও এর প্রোডাক্টগুলো খুবই ভালো হচ্ছে। এখন চলো আনবক্সিং করে আমরা পুরো প্যাকেটটাকে খুলে দেখে নিচ্ছি কী কী থাকছে। ভালো জরি প্যাকেটে করে কিবোর্ডটাকে রাখা আছে, সেটাকে আমরা পুরোটাই বের করে নিচ্ছি। বের করে দেওয়ার পর এর মধ্যে কিন্তু কোনো ইউজার ম্যানুয়াল বা কোনো বুকস কিছুই নেই। চলো পাশে আমরা প্যাকেটটিকে রেখে দিলাম। এরপর আমরা পুরো প্যাকেট থেকে খুলে নিচ্ছি। পুরো প্যাকেট থেকে খুলে নিলাম। ওকে, প্যাকেট থেকে খুলে দেওয়ার পর দেখতে পাচ্ছি পুরো কিবোর্ডটিকে। কিবোর্ডের 2.0 ইউএসবি পোর্ট এবং আমাদের সফট কিবোর্ড। খুব সফট আছে কিবোর্ড, দেখতে খুব ভালো। একটু ভারী আছে, যা টেবিল থেকে বসে সরে যাবে না প্রেস করতে গেলে। পিছনে কিছু ডিজাইন করে লেখা আছে কিছু কোম্পানি ডিটেলস। ফক্সিনের মডেল নাম্বার দেওয়া আছে। মডেল নাম্বার আছে FKB102+ আলট্রা। দেখতে খুবই ভালো। এছাড়াও পিছনের দিকে আমাদের স্ট্যান্ড রাখা আছে, সামনের দিকটা একটু উঁচু করে বসানোর জন্য। এই দিকেও একটি আছে, আমরা এইভাবে বসিয়ে কাজ করতে পারি, এইভাবে বসাতে পারি। ভালো কাজই করাইবে, কোনো অসুবিধা নেই। চলো এর আমি ওপেন করে দেখেছি। এই সম্পর্কে যদি আরও কোনো কথা তোমাদের থেকে থাকে, কোনো প্রশ্ন যদি থেকে থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলকে সাবস্ক্রাইবের কথা বলবো না, কিন্তু একটা লাইক করে যাবে যদি তোমাদের ভিডিও পছন্দ হয়। চলো বাই বাই, আবার নতুন কোনো আনবক্সিংয়ের ভিডিও নিয়ে এই চ্যানেলে হাজির হব।